ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আমি তনিমা। তো আজকে আর একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের অনেক অনেক ওয়েলকাম। কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। আমিও ভালো আছি। আর একদম পুরো রেডি হয়ে গেছি। কোথায় যাচ্ছি সবাই জানো, তবু এবার মনে করে দিই। রাহুল কেল্লা যাওয়ার উদ্দেশ্যে আমরা একদম বেরিয়ে পড়েছি। সমস্ত লাগেজ কম গুছানো হয়ে গেছে। তোমাদের একটু দেখাচ্ছি লাগেজটা। এবার জাস্ট খাবো আর বেরোবো। তো চলো, রাস্তায় যেতে যেতে কথা হবে। আর আমি একদম কিছু মানে চুলটাকে এখান থেকে তুলে করে বিনিয়েছি। আর যেহেতু অনেকটা রাস্তা যাব, সেই সেই জন্য কিছুই করিনি, জাস্ট মুখটাতে ঠোঁটে একটুখানি লিপস্টিক দিয়েছি। চলো কন্টিনিউ দেখতে থাকো ভিডিওটা। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে, কারণ একটা আলাদা রকম ভিডিও তোমাদের কাছে আমি আনতে চলেছি। পুরো ট্রাভেল ভিডিও, যেটা আমার এই 1.5 বছরের জার্নিতে একবারও তোমরা দেখোনি। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা। তো আমরা নন স্টপে যাব বলে ওই জন্য ঠিক করেছিলাম আমাদের সাঁতরাগাছি নামতে হবে। তো সমস্ত কিছুই উল্টোপাল্টা হয়ে গেছে। আমরা ট্রেনের টিকিট কেটেছি হাওড়া থেকে, কিন্তু হাওড়ায় ট্রেনটা আসবে না, সেই জন্য আমাদের অনেক কিছু ঝামেলা হয়ে গেছে। সেটা একটা আলাদা পরের নেক্সট ভিডিওতে বলবো তোমাদেরকে কী সমস্যার মধ্যে পড়েছিলাম আমরা। তো যাই হোক, ভগবান হয়তো চাই যে আমরা যেয়ে পৌঁছাই, সেই জন্যই একটা গাড়ি যাচ্ছিলো কলকাতা। তো সেই গাড়িটাতে আমরা চেপে পড়েছিলাম। সেই গাড়িটা দাঁড়ালো আর কি, আমাদের ওই যেখানটা দাঁড়িয়েছিলাম সেখানটা এসে দাঁড়ালো। যেন মনে হচ্ছে যেন ভগবানই পাঠিয়ে দিয়েছে মানুষটাকে। তো যাই হোক, আমরা সেফলি একদম পুরো ট্রেনটা যেখান থেকে ছাড়বে সেখানেই আমাদেরকে দিয়ে এসেছিলো। তো যাই হোক, আমরা সেফলি একদম পৌঁছে গেছিলাম। ছেলে এখানে ঘুমোচ্ছে। আর আমি ভাবছি, অনুভব করছি যে আমরা কতটা মানে খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা পড়েছিলাম। যদি আমরা মানে ননস্টপেও বাসটাও পেতাম, বাসটা সাঁতরাগাছি যেত না, আমাদের কোথায় নাম দিত আমরা কিছুই বুঝতে পারতাম না। এরকম ব্যাপার হয়েছিল। সেটা ভালো করে তোমাদেরকে আমি অন্য নেক্সট ব্লগে বলবো। তো এখন ছেলে ঘুম থেকে উঠে পড়েছে, ও এখন দেখছে গাড়ি করছে, গাড়ি দেখছে। তো যাই হোক, আমরা মানে খুব ভালোভাবেই কোনো রকম হ্যারাসমেন্ট ছাড়াই আমরা পৌঁছে গেছিলাম। কিন্তু সকালবেলা উঠে যখন জানতে পারলাম যে ট্রেনটা হাওড়া থেকে ছাড়বে না, সকালবেলাই জানতে পেরেছি তোমার দাদাভাইয়ের জন্যই। ওখানে তোমাদের দাদাভাইয়ের বন্ধু একটা রেল পুলিশ চাকরি করে, তো সেই কারণে তাকে নাম্বারটা ট্রেনের নাম্বারটা দিতেই সে বললো। তো এটা হচ্ছে নবান্নর পাশ দিয়ে আমরা যাচ্ছিলাম। আমরা মানে ট্যাব বলতে পারো, সে ট্যাবে করেই যাচ্ছি। ট্রেনের সিটে উঠে বসে পড়েছি। আমাদের সিট এইটা, আর মা মনে হচ্ছে ছেড়ে দিল নাকি এটা, মনে যেন ইয়ে করছে, ওইটা যাচ্ছে। ওই ট্রেনটা যাচ্ছে বলে আমার যেন মনে হচ্ছে এই ট্রেনটা এই করছে নাকি। কত বছর পর ট্রেন জার্নি হচ্ছে। ওই পাটা একদম ধারে, পড়ে যাবে ছেলেটা। বাবা এই দুটো সিট। ও আমরা ট্রেনে উঠে পড়েছি, আর এখানে ছেলে দুষ্টুমিও শুরু করে দিয়েছে। নাই দুষ্টুমি তো স্টার্ট করে দিয়েছে। ওর লাইফে ফার্স্ট না, খুব মজা পাচ্ছে। বাবাই কই? ও বাই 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 বাই, টাটা, বাই বাই। শুনতে পাবে নাকি জানি না, এখন বাজছে এই 3টে, আর আমাদের ট্রেনটা ছাড়বে 3:35-এ। ওই জন্য একটু বাইরেটা দাঁড়িয়ে আছি।
কিনেছো এটা? চলো তুমি ফল খাও না, কত ফল নিয়েছে গ্যাস। আমরা উঠেই মোট কথা খেতে আরম্ভ করে দিয়েছি। চিড়ে ভাজা, এই বাবা এই দেখো ওকে ধরো গো। কলা আর লেবু নিয়ে বসেছি এখন। আর লেবুটা হচ্ছে এটা বল ভাবছে, বল ভেবে শুধু ছুঁড়ে দিচ্ছে জানো, একটা অসভ্য। কলা খাচ্ছে, এই যে খাও খাও কলাটা খাও। তুমি তো খাও কি ঘরে নিয়ে যাবো, এত করে করে দিতে হয়। খেয়েছি আমরা না রাখা যাবে না, আসতে যাবে তাহলে না। আমি স্যানিটাইজার নিয়ে এসেছি কিন্তু স্প্রে করতেই ভুলে গেছি। তো চলো এখন করি। এই মা তুই খেতে নাই শোনা। তো ওই পিছার মানে বেড কেন বলছি, সিটগুলো একটু স্প্রে করে দিই। কেমন একটু ঘিন ঘিন করে, যতই হবে না কেন। বাইরের হলেও না ক্যামেরাটা ইঞ্জিনের বাড়ি আর বাইরে অনেক তফাৎ আছে। তো চলো আমরা স্প্রেটা করে দিই। তো ছেলের এই ফার্স্ট ট্রেন জার্নি, তো ও ভীষণ মজা করছে। কেননা দেখো কোনোদিনও তো দেখেনি ট্রেন কি, মানে কি জিনিসটা, কোথায় চেপেছে ওকে ছাড়তে হবে, সেই জন্যই ও কাঁদছে। মানে ওর বাবা ফাঁকটা দাঁড়িয়ে আছে, ও ওখানে যাবে বলে দেখো মজা করছে। মানে ওকে ধরে রাখা যাবে না, এরকম ব্যাপার। যাই হোক, তোমরা পুরো ভিডিওটা দেখো, স্কিপ করবে না। কারণ ট্রেন জার্নিটা এর মধ্যে আমি এই ভিডিওটার মধ্যে আমি ট্রেন জার্নিটা শুধু রেখেছি। তো আশা করছি খুব ভালো লাগবে। ট্রেনটা জাস্ট ছাড়লো, ছেলে এখানে দেখছে। ছিল কোনোদিন দেখেনি, এই লাইফে ফার্স্ট। যাই হোক, ঠাকুর করে ভালোভাবে পৌঁছে গেলেই হয়। চলো ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ।
বাই বাই। ও বাই বাই বললো, বলে হ্যাঁ হ্যাঁ কেন আসলো। বাই বাই। টাটা, বাই বাই। এই কে রে? আমরা এখন আছি খড়গপুরে। মজাই মজা, মজাই মজা। কাকে ডাকছিস বাবা? এই রে, এই রে, দেখি তো দেখি তো, কই দেখি তো। হ্যাঁ কর কর কর। তো এখন অনেকটাই রাস্তা চলেও এসেছি এবং অনেকটা কথা, এখন মোটামুটি 8:30 9টা বাজছে। তা একবার ছেড়ে ঘুম পাড়ানোর চেষ্টা করছি আমি। তো এখানটা একটু অন্ধকার অন্ধকার, দেখো ছেড়ে আমার অঙ্গি করছে। কি অবস্থা, এখন ঘড়িতে পারছি 9টা। এমন লাইটটা পড়ছে মনে ধরে রোদ পড়ছে। দাদাভাই ঘুমাচ্ছে কিন্তু আমার ঘুম ধরে না, মিঠু ঘুমাচ্ছে। রাতের ডিনারটা দিদিদের এটা ওটা করে খেয়ে যাচ্ছি, সেজন্য রাতের ডিনার অর্ডার করে নিই এখান থেকে। তো সেটা ওখানে গিয়েই খাবো। আর এটা ওটা করে তো খেয়েই যাচ্ছি অলরেডি, তোমরা দেখতেও পাচ্ছ। এখন এসেছি টাকা নগদ। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, পরপর প্রত্যেকটা ভিডিও আসবে। এই ভিডিওটা এখানেই শেষ করলাম।